যাদের বহু দিনের খুসখুসে শুকনো কাশি রয়েছে, কাশি ভালো হতে চায় না, এমন পর্যায়ে কাশি চলে গেছে যে কাশতে কাশতে আসলে পেটের নাড়ি ভুড়ি বের হয়ে আসতে চায়, তো আজকের ভিডিওতে রয়েছে ঘরোয়া সমাধান। আমি একটা পানীয় তৈরি করে দেখাবো যেটা একবার চুমুক দিলেই কাশি একেবারে বন্ধ হয়ে যাবে আর কখনো হবে না। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অনেকের কিন্তু কাশতে কাশতে অনেক সময় প্রস্রাবও বের হয়ে যায়, অনেক সমস্যা হয়, নামাজ পড়তে পারে না, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন। কাশি চিরতরে দূর হয়ে যাবে, আপনাদের কাশি কখনোই হবে না। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। তো পানীয়টা তৈরি করার জন্য আমি দিয়ে দেব 1.5 মগ পানি। তো অবশ্যই পরিমাপটা ঠিক রাখতে হবে। আমি যে পরিমাপে এই রেমেডিটা তৈরি করব সেটা তৈরি করে আপনারা খাবেন, দেখবেন 1 মিনিটের মধ্যেই আপনাদের কাশি বন্ধ হয়ে যাবে, আর কখনোই হবে না রেগুলার যদি এটা খান। তো এরপরে আমি 2 টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লং বা লবঙ্গ। এটা আমাদের রান্নাঘরেই থাকে, তো অবশ্যই লংয়ের যে মাঝখানে ফুলটা থাকে সেটা সহ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাঝখানের ফুলটাই কিন্তু অনেক ঝাঁঝালো এবং কাশি দূর করতে 100% কার্যকরী। এজন্য আপনারা এই ফুলটা সহ দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচ। গোলমরিচ সর্দি কাশির জন্য অনেক উপকারী, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রেও। যখন বাচ্চারা হয় গ্রামে, সেই সময় কিন্তু গোলমরিচ গুঁড়ো করে মধুর সঙ্গে খাইয়ে দেয়। এতে করে তাদের ভিতরে যদি কোনো কফ থেকে থাকে তাহলে সে কফটা একেবারে দূরে চলে যায়, এতটাই বাচ্চারা আরাম পায়। এটা কিন্তু আসলে বাচ্চা বড় সবাই খেতে পারবে, অন্তত 5 বছরের বাচ্চা হতে হবে। এরপরে আমি 2টা তেজপাতা টুকরো করে দিয়ে নিয়েছি। তো অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে পরিমাপটা একটু কম করে খেতে হবে। তো এরপরে আমি তেজপাতা আর গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। তো এটা আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর যে উপাদানগুলো আমি দিচ্ছি সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার কার্যকারিতাটা ভালো পাবেন, কোনোটাই বাদ দেওয়া যাবে না। তো সবগুলো দেওয়ার পর এখন আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে জিরা। এই জিরাটা কিন্তু সর্দি কাশির জন্য অনেক উপকারী, বিশেষ করে যাদের কাশি হচ্ছে, কাশি থামতে চায় না বা কাশি বন্ধ হয় না, কেউ যদি মুখের মধ্যে কয়েকটা জিরা চেপে ধরে থাকে তাহলেও কিন্তু কাশি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা পরীক্ষা করে দেখবেন। কাশি ওঠার সময় জিরা যদি মুখে নিয়ে কিছুক্ষণ থাকেন, সঙ্গে সঙ্গে আপনাদের কাশি বন্ধ হয়ে যাবে। এরপর আমি 1 চামচ পরিমাণে আদা দিয়ে দিয়েছি থেতো করে। আদাটা একটু বেশি থেতো করে দিতে হবে, আদার নির্যাসটা জানে এই চাটার মধ্যে বের হয়ে যায়। আসলে এটা মশলা চাও আপনারা বলতে পারেন। এটা যদি নিয়মিত আপনারা খান তাহলে আপনাদের সর্দি কাশি গলা ব্যথা যাদের আছে তাও কিন্তু দূর হয়ে যাবে। এটা অনেক উপকারী একটা পানীয়। তো এরপরে গরম থাকা অবস্থায় কিন্তু এটা ঢেলে নিতে হবে। যতটা পরিমাণে সহ্য হয় ঠিক সেই পরিমাণেই খেতে হবে। 4 মতো করে গরম গরম খেতে হবে। এটা আপনারা তৈরি করে ফ্লাস্কেও রেখে দিতে পারেন। অনেকের শীতকালে কাশি হয়, অনেকের আবার গরমের সময়ও কাশি হয়, অতিরিক্ত ঘেমে যাওয়ার ফলে, ঘাম বসে যাওয়ার ফলে। তো আমি এখন 1 চিড় লেবুর রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা দিয়ে নেবেন। সর্দি লাগলে আপনারা যদি লেবু দিয়ে ভাত খান তাহলেও কিন্তু সর্দি কমে যাবে। লেবু কিন্তু সর্দি কাশির জন্য অনেক কার্যকরী, বিশেষ করে সর্দি এবং কাশি দুটোর ক্ষেত্রেই কার্যকরী। এরপরে আমি 1 চামচ মধু মিশিয়ে দিয়েছি। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এটা এমনি খেতে পারেন। এই পানীয়টা কিন্তু আসলে চার মতো অনেকটা টেস্টি, খেতে খুব খারাপ না। আসলে আমি মাঝে মাঝে এটা খাই, এটা অনেক উপকারী। আপনারা ট্রাস্ট মি বাসায় করে দেখবেন, একবার খেলেই আপনাদের কাশি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর ভালো উপকার পাওয়ার জন্য আপনারা দিনে 2 বার খাবেন, সকালে নাস্তার পরে খাবেন এবং বিকেলবেলাও খেতে পারেন, রাতে ঘুমানোর আগেও এই পানীয়টা খেতে পারেন। দিনে 2-3 বার খাবেন, আপনাদের কাশি কিন্তু একেবারে চিরতরে দূর হয়ে যাবে।
আর গোসলের সময় খেয়াল রাখবেন শরীর যাতে ঘামা না থাকে, ঘাম শুকিয়ে তারপরে গোসল করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।